280 লিটারের একটা ফ্রিজ, কোম্পানির নাম বলতাম না আমরা, যে কোম্পানি হোক। ফ্রিজ রেখে দিলাম। তো অভিযোগ ছিল ঠান্ডা না। তারপরে গেছি আমরা, যাওয়ার পরে বুঝতে পারছি যে গ্যাস নাই। কারণ কি এটা পরে দেখার জন্য পরবর্তীতে আমরা যখন প্রেশার দিই, একটু বাট আলাদা আলাদা করে যখন প্রেশার দিই, তখন আমরা বুঝতে পারি যে ইভাপোরেটর বা চেম্বারের মধ্যে লিক। তো এই যে অপারেশন করলাম, এই যে বোর্ড কিনো না, ঠিক আছে, প্লাস্টিকের বোর্ড আর অ্যালুমিনিয়ামের পাইপ, সাথে যে ক্যাপিলারি গেছে, দেখেন অবস্থা। ঠিক আছে, কোম্পানির নাম আমরা বললাম না, এই যে অবস্থা দেখেন। ঠিক আছে, এখন এখান থেকে কাইটা একটা পাইপ জয়েন দিব আর কি, নেগেটিভ পজিটিভ আঠা দিয়া। ধন্যবাদ।